আসসালামু আলাইকুম people, আশা করি সকলে ভালো আছেন। আমি সজীব রহমান শামীম and you are watching Mr. Motorman videos। চলেন আজকে শহরের ভিতরে রান করা যাক। শুক্রবার দিন শহর একদম খালি খালি থাকে, এটা অনেক ভালো লাগে আমাদের। অটো রিক্সার চাপ একটু কম থাকে, ওয়েদারটা একটু গরম আজকে, বাট তাও সুন্দর। শেখ হাসিনা ভার্সিটি এরিয়া আস্তে আস্তে পুরোটা ভৈরা একদম কনস্ট্রাকশনের কাজ শুরু করে দিছে, অনেকটা আগে ফেলাইছে। হোক, তাও তো একটা ভার্সিটি আছে নেত্রকোনা শহরে। দ্যাটস আ গুড নিউজ ফর আস। নেত্রকোনা শহরে আসলে তেমন কোনো খালি জায়গা নাই আড্ডা মারার মতো, তাই মানুষজন এইখানে এসেই বিকালের আড্ডাটা মারে, ফ্রেন্ডস ফ্যামিলি। A beautiful city ride it's going on। আর কি বলবো কিছু বুঝতে পারতেছি না। আচ্ছা, এই রোডটা দিয়ে মোহনগঞ্জ যায়, মোহনগঞ্জ থেকে ধর্মপাশা হয়ে আপনারা সুনামগঞ্জ যাইতে পারবেন, বাট এখন বর্ষাকালের মধ্যে একটু পানি আছে, তাই বাইক নিয়ে যাওয়ার একটু প্যারা, বাট শীতকালে ইজি, একদম ইজি। আমাদের শহরটা অনেক সুন্দর, আসলে বর্ডার এরিয়া তো, একটু 30-40 কিলোমিটার গেলেই ইন্ডিয়ান বর্ডার, আর ইন্ডিয়ান বর্ডার মানে পাহাড়। কিছুদিন আগে ওই জায়গাটা পুরো পানি দিয়ে ভরা ছিল, আর এই রোডটা অনেক ভাইরাল হয়েছিল। এই জায়গাটার নাম হচ্ছে বন্নি, এই দেখছিলাম অনেক মানুষ এই ভিডিওগুলো দেখছে হয়তো বাইরে এরিয়ার। এখন দেখেন কি অবস্থা, এক ফোঁটাও পানি নাই, ধান লাগাইছে মানুষজন, বাট এখনও অনেক সুন্দর, অনেক সুন্দর এই বাঘটা, এই রোডটা। আর অনেক মানুষ এখনও ঘুরতে আসে, পানির সময় আরও বেশি মানুষ আসছিল। আর আমাদের শহরটা অনেক ঠান্ডা, অনেক সুন্দর পরিবেশ। আর এখান থেকে থানার যাতায়াত ব্যবস্থা মোটামুটি ভালো, যেমন কেন্দুয়া যে থানাটা আছে ওইটা যাতায়াত ব্যবস্থা একটু নড়বড়ে, বাট ওই রাস্তা ঠিক করতেছে। এছাড়া মদন, মোহনগঞ্জ, কলমাকান্দা তো একের, দুর্গাপুরও মোটামুটি ভালোই আছে। যাই হোক, কথা বলতে বলতে আমরা ঠাকুরগাঁওয়ের কাছাকাছি চলে আসছি, আর এখানে এসে আমরা একটু চা খাবো, দেন আবার ব্যাক করবো। শুক্রবার দিন আমাদের প্ল্যান এরকমই থাকে, বিকালবেলা একটু বের হই, বের হয়ে আশেপাশে ঘুরে চাটা খায়া দেন আবার শহরে চলে যাই। এটা হচ্ছে ঠাকুরগাঁও বাজার, সামনে ঠাকুরগাঁও ব্রিজ, সোজা গেলে মোহনগঞ্জ, বামে গেলে কলমাকান্দা। এই যে ঠাকুরগাঁও বাজার। যাই হোক,
আমরা এখন নিচের দিকে যাব। ব্রিজের নিচে একটা ভালো চার দোকান আছে। এইখান থেকে বোটের মাধ্যমে আমরা সুনামগঞ্জ তাহিরপুরে যেতে পারি। হোমস্টে বোটের মতো তো নাই, বাট ছোট ছোট ভালো বোট আছে। সামনের চাকায় হাওয়া কম, 100%। সামনের চাকায় হাওয়া কম। হাওয়া কম, এই বিট গুলো বসে যেতেছে রে পিছের চাকাটা। হায় হায় রে, লোয়া মানে স্ক্রু ঠিক করছে বেটা। স্ক্রু দেখ, আরে আমার বিটটা নষ্ট হয়ে গেছে। কিছু হইলো, ক্ষয় হয়ে গেছে, ঢুকছে না, যে বেঁকে গেছে আর কি, এনে যাই গেছে। নতুন টায়ারটা লাগাইলাম, টায়ারের লেগে একটা অ্যাক্সিডেন্টও করছি আমি। অবশ্যই এরকম ভিডিও আমি ছাড়ি না, আই ডোন্ট লাইক দ্যাট। দিস ইজ দ্য প্লেস। এটা কি রে, কি হাঁস রে? হাঁস তো সব আসি খাওয়ান দে। The train line. শীতের সময় পানি অনেক কমে যায়। ওইখানে স্পিড বোট আছে কিছু সরকারি, আবার সুনামগঞ্জ যাওয়া যায়। সেদিক থেকে তো সুনামগঞ্জ তাহিরপুর যাওয়া যায়, ট্যাগের কাট যাওয়া যায়। ছোট ছোট পাখি কি সুন্দর লাগে। তো এই হচ্ছে শুক্রবারের আমাদের প্ল্যান। আশেপাশে হালকা ঘোরাঘুরি তো আছেই। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভাবে। সে পর্যন্ত টাটা।